গাছ। একদিন এক দুষ্টু তোতা পাখি উড়ে এসে বসল ডালে। তোতা ভাবল, আতা গাছে ডালিম গাছে মৌ, আমি খাবো ফল আর করব সৌ। সে প্রথমে আতা খেতে গেল, কিন্তু আতা ছিল কাঁচা, মুখ কুঁচকে গেল। তারপর ডালিমের দিকে গেল, টুক করে ঠোকর দিতেই ডালিম ফেটে লাল দানা বেরোলো। তোতা খুশি হয়ে বলল, এই তো মজা, আগে দেখে তারপর খাওয়া। শেষে সে গাছে বসে গান ধরল, আতা গাছে ডালিম গাছে মৌ, বুদ্ধি থাকলে ভুল হবে না আর কভু।